এইগুলোই হচ্ছে আমার যে স্টুডেন্টের জন্য টিচার নিয়োগ করলাম। তো স্টুডেন্ট তো এখানে অনেক আছে, কিন্তু কে কে আসলে শিশু শ্রেণী থেকে ক্লাস 1-এ ভর্তি হইতে পারবে সেটাই আর কি দেখার ব্যাপার। তো যেমন এ আসলেও কিন্তু এর ভর্তি হওয়ার এবিলিটি নাই, আরো কয়েকদিন সময় লাগবে ক্লাস 1-এ উঠতে গেলে। তো আমরা প্রথমত হচ্ছে ক্লাস 1-এর স্টুডেন্টগুলোকে কালেক্ট করার চেষ্টা করি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম করে এই যে এটাকে ধরলাম, দেখেন মাশাআল্লাহ। এই যে প্রথম একটাকে ধরলাম, গ্রোথ হেলথ। তো টিচার যখন ডালে বসে থাকবে অলরেডি কিন্তু স্টুডেন্টরা যে নিচে আছে ওকে রেসপেক্ট করে আছে সেটা না, ওর টিচার যখন উপরে বসে শিখবে তখন অটোমেটিকলি ওরাও উপরে বসে শিখবে। তো ওদের টিচার যখন খাবে ওরাও টিচারের সাথে সাথে খাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আর আজকের ভিডিওতে আপনাদের যে বিষয়টা দেখাবো, যেটা দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন, সেটা হচ্ছে আমার পাখিগুলোর জন্য আমি আজকে টিচার রাখলাম, অর্থাৎ আজকে থেকে আমার পাখিগুলো স্কুলে যাবে। রহস্যের ব্যাপার, টিচার স্কুল এত কিছু কি, তো আসলে ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। তো চলেন আগে টিচারকে দেখি, টিচারকে আর স্কুলকে আর স্টুডেন্টকে সবগুলো দেখে তারপরে বুঝবেন যে কেন আমরা টিচার রাখতেছি, কাকে পড়াবো, কে পড়বে। মাশাআল্লাহ, এটাই হচ্ছে আমার ভালোবাসার জায়গা। এবং প্রথমত হচ্ছে অনেকে বলতে পারেন এটা তো আমার পাখির ঘর, আবার এখানে স্কুল কই থেকে আসলো, টিচার কই থেকে আসলো। তো প্রথমত হচ্ছে আমি আপনাদেরকে যেটা দেখাই সেটা হচ্ছে এই যে হচ্ছে আমার পাখিগুলোর জন্য স্কুল, এটা স্কুল রেডি করে ফেলছি। এই কেসটা কিন্তু এখানে আগে ছিল না, স্কুল। আর আমরা হচ্ছে টিচার নিয়োগ করব যেখান থেকে, সেটা হচ্ছে আপনাদেরকে যেটা আগে টিচারদেরকে ধরার জন্য অস্ত্রটা নিয়ে নিই। তো টিচার অর্থাৎ আমার এই পাখিগুলোর জন্য। তো মাশাআল্লাহ, আমরা হচ্ছে এখান থেকে টিচার নিয়োগ করব। এখানে 5টার মধ্যে একটাকে ধরবো এবং একটাই হচ্ছে এদের টিচার। আর এগুলো হচ্ছে কিন্তু ফুলফিল সেলফিট তো এদেরকে আবার আমাকে একটু ধরা আমার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ হচ্ছে এক হাতে ক্যামেরা আর এক হাতে হচ্ছে এদেরকে ধরাধরি করাটা একটু ডিফিকাল্ট হয়ে গেল। আমার কিছু করার নাই, যে সেই কষ্ট হইলেও ধরতে হবে। তো বিসমিল্লাহির রহমানির রহিম করে একটাকে ধরতে পারছি, এই যে নিচে দেখা যাচ্ছে। এই যে এক টিচারকে ধরলাম, প্রথম টিচারটাকে ধরে এই যে বের হয়ে গেল। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম করে টিচারকে ধরলাম। এবং টিচারকে ধরার পরে যে কাজটুকু আমরা এখন করব সেটা হচ্ছে সরাসরি আমরা স্কুলের দিকে যাচ্ছি। এখন অনেকে আমাকে বলতে পারে শাকিল ভাই মানে পাগল হয়ে গেছি, স্কুল টিচার কি বলে কি না বলে এগুলো। এই যে হচ্ছে আমরা হচ্ছে টিচারকে এখানে নিয়োগ করলাম। এই যে টিচার ফার্স্ট চলে গেল। এখন আমরা যে কাজটুকু করব সেটা হচ্ছে স্টুডেন্ট। এই যে মাশাআল্লাহ, এইগুলোই হচ্ছে আমার যে স্টুডেন্টের জন্য টিচার নিয়োগ করলাম। তো স্টুডেন্ট তো এখানে অনেক আছে, কিন্তু কে কে আসলে শিশু শ্রেণী থেকে ক্লাস 1-এ ভর্তি হইতে পারবে সেটাই আর কি দেখার ব্যাপার। তো যেমন এ আসলেও কিন্তু এর ভর্তি হওয়ার এবিলিটি নাই, আরো কয়েকদিন সময় লাগবে ক্লাস 1-এ উঠতে গেলে। তো আমরা প্রথমত হচ্ছে ক্লাস 1-এর স্টুডেন্টগুলোকে কালেক্ট করার চেষ্টা করি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম করে এই যে এটাকে ধরলাম, দেখেন মাশাআল্লাহ। এই যে প্রথম একটাকে ধরলাম, গ্রোথ হেলথ। তো এ হচ্ছে ক্লাস 1-এ উঠে গেছে শিশু শ্রেণী থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম করে ছাড়লাম। এবং ছাড়ার পর একটা জিনিস দেখেন, কোনটা টিচার আর কোনটা স্টুডেন্ট এইটা কিন্তু বোঝা যাচ্ছে না। দেখেন আপনারা নিজের চোখে দেখেন, কোনটা টিচার আর কোনটা স্টুডেন্ট এইটাই বুঝতে পারতেছি না। তারপর যেটা করব আমরা দেখি, মাশাআল্লাহ এই যে এটা হচ্ছে আমার মোটামুটি আলহামদুলিল্লাহ বলা চলে যে এও হচ্ছে ক্লাস 1-এ ওঠার মতন অ্যাবিলিটি হয়ে গেছে। তো এটাকেও আমরা এখানে স্কুলে পাঠাই দিলাম। মানে এতদিন হচ্ছে এরা শিশু শ্রেণীতে ছিল বা নার্সারিতে ছিল,
হ্যাঁ, আর এখন ওরা হচ্ছে স্কুলে চলে যাচ্ছে। আর এ হচ্ছে স্কুলে যাওয়ার জন্য অস্থির, কিন্তু একে স্কুলে যাওয়ার মতন অবস্থা নাই। তারপর আমরা কাকে ধরবো, এও হচ্ছে এই যে মাশাআল্লাহ, এটা হচ্ছে ক্লাস 1-এ উঠে গেছে। তারপরে হচ্ছে এই যে এইটাকে আমরা ধরবো। মাশাআল্লাহ এত ভালো লাগতেছে বাচ্চাগুলোকে ধরে, পরিশ্রম করতেছি এই কয়েকদিন থেকে। এখন সাধারণত আপনাদেরকে যেটা বলতেছি ধরতে মূল কথা যেটা আমি বলবো এখন আপনাদেরকে। তারপর এই যে এটা হচ্ছে আলহামদুলিল্লাহ মোটামুটি বলা চলে যে এও ক্লাস 1-এ উঠে গেছে। আর এই যে বাচ্চাগুলোকে যে আমি ধরতেছি বা ছাড়তেছি, এগুলোর কিন্তু এখন এজ, যেমন এখানে কিন্তু আমার 25 দিনের বাচ্চা আর নাই, এখানে 30 থেকে 35 দিনের বাচ্চা আছে। তারপরে এই যে এটাকেও ধরবো, এটা একটু সাইজে ছোট হয়ে গেল। এই যে একে ধরা যায়, এ বড় হয়ে গেছে, এও ক্লাস 1-এ পড়ার মতন এর এবিলিটি আসে গেছে। তো একেও আমরা হচ্ছে এখানে ছাড়বো। দেখেন, এখন যেটা মূল কথায় আসি সেটা হচ্ছে, আপনারা জানেন যে এই বাচ্চাগুলোকে আমি কিন্তু হাতে করে খাওয়াই, হ্যান্ড ফিডিং করাই তো এতদিন থেকে। তো এই বাচ্চাগুলো তো নিজে খাওয়া শিখতে হবে, অর্থাৎ দানাদার খাবার ওরা নিজে কিভাবে খাওয়া শিখবে সেটা তো ওদেরকে শিখতে হবে। তো সেই ক্ষেত্রে ওরা যখন আমার হাতে খায় নিয়মিত, বা আমি যখন এদেরকে নিয়মিত হ্যান্ড ফিডিং করাই, তখন হয় কি, এরা তখন শুধু এই হ্যান্ড ফিডিং এর উপরেই থাকে, নিজে খাওয়ার চেষ্টা করে না। তো সেই ক্ষেত্রে আমি যে কাজটুকু করলাম এখন, সেটা হচ্ছে এই যে এদের টিচার রেখে দিলাম। এই যে যেমন এই যে টিচার দেখেন, এই যে টিচার হচ্ছে ডালের মধ্যে বসে আছে। তো টিচার যখন ডালে বসে থাকবে, অলরেডি কিন্তু স্টুডেন্টরা যে নিচে আছে ওকে রিসপেক্ট করে আছে সেটা না, ওর টিচার যখন উপরে বসে শিখবে তখন অটোমেটিকলি ওরাও উপরে বসে শিখবে। তো ওদের টিচার যখন খাবে, ওরাও টিচারের সাথে সাথে খাবে। তার চেয়ে বড় কাজ হবে সেটা যে বুট কিন্তু অনেক শক্ত। হ্যাঁ, এই যে আপনাদেরকে যে জিনিসটা দেখাই সেটা হচ্ছে যে বুট, এই বুটটা কিন্তু অনেক শক্ত। এই বুটটা কিন্তু ও খেতে পারবে না, এই বাচ্চাগুলো কিন্তু খেতে পারবে না। সেক্ষেত্রে কি করবে, টিচার খাবে, খাওয়ার পরে যে অবশিষ্টটা থাকবে বা ছোট ছোট দানা হয়ে থাকবে, সেই ছোট দানাটা আবার বাচ্চাগুলো খেতে শুরু করবে। এই জন্যই হচ্ছে আমার টিচার নিয়োগ করা। তো মোটামুটি এখন পর্যন্ত এই যে এখানে আর একটা মনে হয় এটা যাবে না, এগুলো যাবে না। তো এই যে এই বাচ্চাগুলো হচ্ছে আমাকে আরো কয়েকদিন, অর্থাৎ 4-5 দিন পরে এরা ওই টিচারদের সাথে চলে যাবে, ইনশাল্লাহ টিচারের কাছে চলে যাবে। তো এখানে যে আমরা টিচার রাখলাম, মনে করেন এই যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, টিচার যে রাখলাম, শুধু আমি কিন্তু টিচারের উপর ডিপেন্ড করে থাকবো না। আমি কিন্তু এদেরকে সকালে একবার আর রাতে একবার এরকম করে এখনো কিন্তু 2-1 দিন হ্যান্ড ফিডিং করাতে হবে। মাঝে দুপুরেরটা করাবো না, বা এমনও হইতে পারে সকালে হ্যান্ড ফিডিং করাবো, বা সকালে করাবো না, রাতে করাবো, সর্বশেষ রাতে করাবো। একবেলা করে হ্যান্ড ফিডিং করানোর চেষ্টা করবো, কারণ যদি ওরা কথার কথা না খেয়ে থাকে তখন কিন্তু পাখিগুলো অসুস্থ হয়ে যাবে, মারা যাওয়ার চান্স থাকবে। সেক্ষেত্রে শুধু যে আমি টিচারের উপর ডিপেন্ড করে থাকবো সেটা না, ওই জন্য আমি এদেরকে আর এই আজকে থেকে দিলাম, কালকে থেকে আর সকাল আর দুপুরে হ্যান্ড ফিডিং করাবো না, শুধুমাত্র রাতের বেলা চেক করব। যদি কেউ না খেয়ে থাকে সেক্ষেত্রে ওইগুলোকে আমি চেক করব। আর টিচারের কাজ কি আপনারা বুঝতে পারছেন, এই হচ্ছে আমার টিচার আর এই হচ্ছে স্টুডেন্ট। এই হচ্ছে আমার মূল কারণ, স্কুল, টিচার, স্টুডেন্ট। আমি জানি না আপনাদেরকে কতটুকু শেয়ার করতে পারলাম। পৃথিবীতে সবচেয়ে সহজ কাজ কি জানেন? আমি কাউকে ছোট করে কথা বলতেছি না বা কাউকে কোনো কষ্ট দিয়ে কথা বলছি না। পৃথিবীর সবচেয়ে সহজ কাজ হলো ভিক্ষা করে খাওয়া। তো সেক্ষেত্রে আপনি যখন আপনার ভালোবাসার পাখিকে আদর করে ভালোবাসে হাতে করে খাওয়াবেন, আমার কাছে এমনও রেকর্ড আছে অনেকে 2 বছর থেকে হ্যান্ড ফিডিং করাচ্ছে তাদের ভালোবাসার পাখিগুলোকে। কারণ কি, তারা ভালোবাসার পাখিগুলো চেঁচাইতে শুরু করে, অর্থাৎ ভিক্ষা করতে আসতে শুরু করে, অটোমেটিকলি তারা তখন তাদেরকে ভালোবেসে খাওয়াতে শুরু করে। এইভাবেই কিন্তু পাখিগুলো আর কখনো সেলফিড হইতে হয় না। সেলফিড হইলেও
ও অলরেডি ও সবসময় হ্যান্ড ফিডিং এর উপরে থাকে, আর হ্যান্ড ফিডিং খাবারগুলো কিন্তু খুব সুস্বাদু হয়ে থাকে। যেমন আমি আমার হ্যান্ড ফিডিংটা যেটা করে থাকি অনেক সুস্বাদু হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে পাখিগুলো অল টাইম হ্যান্ড ফিডিং করতে চায় বা হাতে করে খেতে চায়। তো আমি আজকে যে আপনাদেরকে জিনিসটা দেখাইলাম সেটা হচ্ছে টিচার, স্কুল। আর আমার পাখিগুলোর বয়স আজকে থেকে 30 থেকে 35 দিন। দেখবেন যে 40 দিনের মাথায় এই পাখিগুলো ফুলফিল সেলফিড হয়ে গেছে। তো আপনারা যদি আপনাদের পাখিগুলোকে এই টেকনিক অনুযায়ী আপনারা স্কুলে ভর্তি করাইতে পারেন, এইভাবে কিন্তু যদি আপনাদের একটা টিচার রাখতে পারেন, ইনশাল্লাহ আমার বিশ্বাস যে আপনার পাখিগুলো দ্রুত নিজে খাওয়া শিখবে। এটা হচ্ছে একটা টেকনিক। আর অনেকে বলতে পারেন যে আমার তো স্কুল নাই, টিচার নাই, আমি কি করব? তো তাদের ক্ষেত্রে হবে আপনাকেই টিচার হইতে হবে। দেখা গেল যে একটু ছোট ছোট দানা খুলে খুলে দিলেন ওর মুখের সামনে, ও নিজে থেকে খেলো, বা বুটটা ছোট ছোট করে দিলে কামড় দিয়ে দিয়ে খেলো। এইভাবে যদি আপনারা আপনাদের পাখিগুলোকে ট্রেনিং করাতে পারেন তাহলে আপনাদের পাখিগুলো খুব দ্রুত সেলফিট হয়ে যাবে। অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আপনার পাখিগুলো এত দ্রুত সেলফিট হওয়ার কারণ কি? কারণই একটাই। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার আজব টাইপের টাইটেল নিয়ে যারা ভিডিওটা দেখছেন এতক্ষণ, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আসসালামু আলাইকুম।